তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের যে আমাদের বাসাবাড়িতে যে ফ্যানগুলা থাকে, সিলিং ফ্যান বা ছোট যে জালি ফ্যানগুলো সেগুলোর যে ক্যাপাসিটর গুলো থাকে, সেই ক্যাপাসিটর গুলো নষ্ট হলে আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে চেক করবেন, বাসায় বসে চেক করবেন ঘরে বসে। সেই প্রসেস গুলো কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো, একদম হাতে কলমে দেখিয়ে শিখিয়ে দিব। তো আশা করি ছোট্ট একটি ভিডিও হবে, আপনারা পুরো ভিডিওটুকু দেখবেন। তো এই দেখুন এই ছোট্ট ক্যাপাসিটরটি, এই ক্যাপাসিটরটি হলো ছোট্ট যে জালি ফ্যানগুলো, সেই জালি ফ্যানগুলো। তো এই ক্যাপাসিটরগুলো আপনারা কিভাবে চেক করবেন বা নষ্ট হলে কিভাবে বুঝবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকে আমি এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। 2 মিনিটের মতো ভিডিওটা হবে। আশা করি আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো এজন্য প্রয়োজন হবে আমার এরকম একটি তারের। তো আমি যেহেতু আমি এভাবে চেক করতেছি, এজন্য একটি তারের প্রয়োজন হবে। এই তারটি আমি সরাসরি কারেন্টে বা সিরিজ লাইনে লাগিয়ে দেবো। তো সরাসরি কারেন্টে দিলে একটু সাবধানতার সহিত কাজ করবেন। আর সিরিজ লাইন হলেও তো কোনো সমস্যাই নেই। তো আপনারা এভাবে আমি যেভাবে চেক করে দেখাবো সেভাবে চেক করবেন। তো এইভাবে চেক করবেন। তো এখানে এই মাথা ২ টাতে যেন হাত না পায়। হাত পেলে কিন্তু শর্ট করবে, যেহেতু এটা কারেন্ট। তো আপনারা এখানে এই যে আমি যেভাবে চেক করতেছি দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরের যে লাইন দুটি, সেই লাইন দুটিতে দেওয়ার সঙ্গে, সঙ্গে কিন্তু ফায়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিছুক্ষণ ১ মিনিটের বা ৩০ সেকেন্ডের মতো লাইন লাগিয়ে দিয়ে, ক্যাপা লাগিয়ে দেওয়ার পর কিন্তু যখন আমি খুলিয়ে নেব, তখন কিন্তু হাত না দিয়ে এরকম একটি লোহার কোনো কিছু দিয়েই দেখুন লাগিয়ে দেওয়ার সঙ্গে কিন্তু ফায়ার করলো। অর্থাৎ এই ক্যাপাসিটরটি কিন্তু ভালো আছে। তো কিছু ৩০ সেকেন্ডের মতো লাইন লাগিয়ে দিয়ে যখন আপনারা লোহার কোনো কিছু ২ টা লাইনই একসঙ্গে লাগিয়ে দেবেন, তখন কিন্তু ফায়ার হবে। তো ফায়ার হলে বুঝবেন যে ক্যাপাসিটরটি ভালো আছে। তো দেখুন এই জালি ফ্যানের ক্যাপাসিটরটি আমি এখন লাগিয়ে দেখাবো। তো ফায়ার হলে ভালো আছে, আর যদি ফায়ার না হয়, লাইন লাগিয়ে দেওয়ার ১ মিনিট পরও কোনো কিছু লাগিয়ে দিয়ে ২ টি লাইন একসঙ্গে করে, তাহলে বুঝবেন যে ক্যাপাসিটরটি নষ্ট। তো এই জালি ফ্যানের ক্যাপাসিটরটি লাগিয়ে চেক করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন লাইন দিতেছি, ফায়ার করতেছে। তো সেম একই পদ্ধতি। তো আমি তারপরে দেখাবো আপনাদের। তো এখন এই অবস্থায় ক্যাপাসিটরটির কোনো লাইনে হাত দেওয়া যাবে না। এরকম লোহার এই দেখুন লাগিয়ে দেওয়ার সঙ্গে, সঙ্গে কিন্তু ফায়ার করলো। অর্থাৎ এই ক্যাপাসিটরটিও ভালো আছে। যদি দুটিতে লোহার কোনো জিনিস লাগিয়ে দিয়ে ফায়ার না করে, তাহলে বুঝবেন যে ক্যাপাসিটরটি নষ্ট। তো এভাবেই কিন্তু এইরকম লাগিয়ে দিয়ে চেক করা যায় খুব সহজেই বাসাবাড়িতে বসে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।